হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ভিডিও। আজকে তোমাদের সাথে অনেকগুলো জোস খেলনা নিয়ে কথা বলবো। এখানে আছে খুবই সুন্দর ধরনের সকল বাস। ওয়াও বন্ধুরা, কত সুন্দর সুন্দর বাস দেখো এখানে। ওয়াও বন্ধুরা, কত সুন্দর সুন্দর বাস, খুবই অসাম কালারের, খুবই সুন্দর গুড লুকিং বাসগুলো দেখো একবার। ওয়াও, কত সুন্দর বাস। এইখানে অনেকগুলো বাস আছে, চলো দেখি এখানে কয়টি বাস। 1 2 3 4 5 6 7 8। ওয়াও, 8টি বিশাল সাইজের গুড লুকিং অসাম কালারের বাস। বন্ধুরা দেখো একবার। চলো এবার হাতি নিয়ে দেখি। ওয়াও বন্ধুরা, অসাম কালারের বাসটি দেখো। 3 হুইলার সুপার কালারের স্কুল বাস এটি। এইখানে স্কুলের ছাত্রদের ছবি দেওয়া আছে। ওয়াও, খুবই সুন্দর বাসটি দেখতে, তাই না? ওয়াও বন্ধুরা, অসাম কালারের বাস। নেক্সটে এই বাসটি দেখি। ওয়াও, সুপার সিটি এসি বাস। বন্ধুরা দেখো বাসটি কত সুন্দর। ওয়াও, সুপার সিটি বাস, অসাম কালার, বেগুনি কালার এবং কমলা রঙের সুপার সিটি বাস, এসি করা বাস। ওয়াও, এটি একবার চালিয়ে দেখি। সুপার এসি বাস। পার্কিং করে ফেললাম। তারপর এইটা দেখি। ওয়াও, এটি খুবই ওল্ড মডেলের একটি বাস। ওয়াও, এটি তো বেন্টিন। ওয়াও, বেন্টিন বাস, খুবই সুন্দর দেখতে, তাই না? গুড লুকিং বেন্টিন বাস। ওয়াও বন্ধুরা, এটিও একবার চালিয়ে দেখি। পার্কিং করে ফেলি। এই পার্কিং করে ফেললাম। তারপর এইটা দেখি। ওয়াও, স্পাইডারম্যান, খুবই সুন্দর স্পাইডারম্যান বাস। ওয়াও, 3 হুইলিং স্পাইডারম্যান বাস, অসাম কালার, বিভিন্ন কালার দেওয়া আছে। রেড, নীল, রেড, ব্লু, ইয়েলো, গ্রিন। ওয়াও, একটু একবার চালিয়ে দেখি। ওয়াও, সুপার স্পিড বাস। ও নো, এটা এখানে ছিল। তারপর এইটা দেখি। ওয়াও, গ্রিন লাইন বাস, সুপার এসি গ্রিন লাইন বাস। ওয়াও, এটি হচ্ছে সামনের অংশ, এইটি হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে সাইডের অংশ। ওয়াও, কত সুন্দর বাসটি দেখো বন্ধুরা। ওয়াও, এইটি এইখানে রাখি। তারপর দেখি। ওয়াও, গ্রিন কালারের সুন্দর একটি বাস, গ্রিন কালার করা, গ্রিন লাইন এসি সুপার এসি বাস। ওয়াও বন্ধুরা দেখো বাসটি কত সুন্দর, সুপার বাস, অসাম কালার। তারপরে আমরা এইটা দেখি। ও, এটি তো একটি ট্রাক। বাসের মধ্যে কিভাবে ট্রাক ঢুকে গেল? ও নো শিট, এটা এখানেই রেখে দিই। বন্ধুরা এখানে দেখো ট্রাক আছে, ট্রাক। এখানে আছে কালো রঙের র্যাপ কার,
এইখানে আছে, এটা হচ্ছে মিক্সচার, এইটা হচ্ছে ঘর। ওয়াও বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিও। আজকের মতো বাই বাই।